আজকে শুক্রবার, হ্যাঁ, বেশি বেশি দুরূদ পড়তে হবে। পড়ে শুনি, যারা যারা শুনতেছেন সবাই পড়বেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।